हाय गाइस, आज আমরা আনবক্সিং করতেছি Realme Narzo 50A প্রাইম, যা কিনা মাচ বেটার এবং খুব ইম্পর্টেন্ট এই স্মার্টফোনটি ভেরিয়েন্ট, যা কিনা দেখতে পুরো Realme 35 এর মতন, যা কিনা দেখতেই পাচ্ছেন। এবং এই বাস্কেটের ভিতরে কি কি দেওয়া আছে এবং এই স্মার্টফোনটির কোয়ালিটি এর পারফরম্যান্স কি রকমের, তা অবশ্যই আপনারা পুরো ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। তো চলুন ভিডিওটা আমরা শুরু করে ফেলি। তো লেটস স্টার্ট টু দ্য আনবক্সিং ভিডিও, লেটস গো। তো গাইস, যতক্ষণ আমরা বক্সটির সিলটি কেটে বক্সটিকে আমরা ওপেন করছি, ততক্ষণ আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না এবং অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, তাতে আমাদের মোটিভেশনটা একটু আপ হয়। তো গাইস, বক্সটি ওপেন করতে দেখতে পাচ্ছি উপরে একটি পেপারের বক্স রাখা, যেটা কিনা আমরা সাইডে রেখে দিলাম এবং ভিতরে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন রাখা, যা কিনা Realme C35 এর মতন সেম দেখতে, কিন্তু একটু ডিজাইনটা একটু আলাদা। যা কিনা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির ডিজাইন, তিনটে ক্যামেরা সেটআপ এ ডুয়েল ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, যা কিনা Realme অবশ্যই পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড। যেখানে দেখতেই পাচ্ছেন কালারটি ব্লু, তো অবশ্যই মাছ বেটার এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখতে লাগছে, যেহেতু আইফোনের মতন লুকিং এবং একটি ফ্ল্যাশ লাইট দেওয়া, যেখানে তিনটে ফ্ল্যাশ লাইটের মতন আপনাকে বেশ ভালো কোয়ালিটি প্রোভাইড করবে। ভেতরে দেখতে পাচ্ছেন একটি টাইপ সি কেবল দেওয়া রয়েছে, যা কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং টাইপ সি কেবল, যেহেতু ফাস্ট চার্জিং সাপোর্টেড। যেহেতু এই স্মার্টফোনটি যে ব্যাটারিটি সেটি হচ্ছে 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং আপনি অবশ্যই 18টা অ্যাডাপ্টার আপনি অবশ্যই কিনে নেবেন, তাতে আপনার খুবই সুবিধা হবে, যেহেতু ভেতরে কোনো রকমের অ্যাডাপ্টার দেওয়া নেই। এবং দেখতে পাচ্ছেন বক্সটি পুরোপুরি ফাঁকা। এবং গাইস, এই বক্সটির উপরে যে আরেকটি বক্স রাখা ছিল, সেই বক্সটির ভিতরে আর কি কি দেওয়া আছে, যা কিনা আমরা এবার দেখে নেব। যা কিনা দেখতেই পাচ্ছেন বক্সটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর। তো বক্সটিকে ওপেন করতে দেখতে পাচ্ছি ভেতরে একটি সিম এজেকশন পিন দেওয়া রয়েছে এবং কিছু অবশ্যই ইউজার ম্যানুয়াল এবং ইউআরটি কার্ডও দেওয়া রয়েছে, যেটা কিনা আমরা পড়ি না, তো সেটাই আবার আমরা ভেতরে রেখে দিলাম এবং বক্সটিকে আবার আগের মতন প্যাকেজিং করে বক্সটিকে আবার আগের মতন সিল আপ করে দিলাম, যেহেতু ফোনটি কাস্টমারের। তো অবশ্যই এই ফোনটির কোয়ালিটি এবং যা কিনা Realme C35 এর সাথে সেম কোয়ালিটি আপনি প্রোভাইড করা থাকবে এবং দুদিন পরে আপনি এই ফোনটির পরে Realme C35 এর আনবক্সিংটাও পেয়ে যাবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন Realme UI অবশ্যই রয়েছে এবং এই স্মার্টফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে তা হলো 6.6 ইঞ্চের ফুল FHD প্লাস LCD ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যা কিনা খুবই মাচ এবং খুবই বেটার কোয়ালিটির ডিসপ্লে, যার যে কিনা রেজুলেশনটি ব্যবহার করা যায় কিনা 2400x1080 FHD প্লাস এবং স্ক্রিন টু বডি রেশিও পেয়ে যাচ্ছেন 90%, যা কিনা মাচ বেটার এবং টাচ স্যাম্পল রেট পেয়ে যাচ্ছেন 180 Hz, পিক ব্রাইটনেস আপনি 600 নিট অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং যা কিনা প্রিমিয়াম কোয়ালিটি PPI 441। এবং গাইস, এই স্মার্টফোনটির যে ডিজাইনটি আছে, যা কিনা লুকিং মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এই যে গ্লাস ব্যবহার করা হয়েছে, যা কিনা সুপার স্লিমেস্ট ডিজাইন এবং যে ওয়েটটি আছে, যা কিনা 192 গ্রাম এবং থিকনেস ব্যবহার করা হয়েছে 8.8 mm, যা কিনা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির ডিজাইন, মাচ বেটার, যা কিনা প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে, যেহেতু ক্যামেরাটি একটু হাই Realme C35 এর মতন। এবং উপরে দেখতে পাচ্ছেন প্লেন ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং সাইডে দেখতে পাচ্ছেন সিম টুল শর্ট ব্যবহার করা হয়েছে এবং ভলিউম আপ এন্ড ডাউন বাটন দেওয়া রয়েছে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি 3.5 mm অডিও জ্যাক, ডুয়েল মাইক্রোফোন, একটি টাইপ সি পোর্ট এবং একটি স্পিকার গ্রিল অবশ্যই ব্যবহার করা হয়েছে, যা কিনা খুবই মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার। এবং সাইডে দেখতে পাচ্ছেন খুবই প্লেন ডিজাইন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট বাটন দেওয়া রয়েছে, যা কিনা এই ফোনটিকে আনলক করতে আপনাকে সাহায্য করবে এবং ফেস আনলক অবশ্যই অ্যাভেলেবেল আছে। যেখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির ডিজাইন এবং এর ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে, যা কিনা 15 MP AI ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা কিনা 50 MP প্রাইমারি ক্যামেরা এবং 2 MP ম্যাক্রো লেন্স এবং 2 MP BNW লেন্স ব্যবহার করা হয়েছে, যার ফটোগ্রাফি ফাংশনের মধ্যে আপনি 50 MP মোড, বুস্ট, ফিল্টার, টাইম স্ল্যাপ, প্রো, প্যানোরামা, ম্যাক্রো, নাইট প্রো এবং পোর্ট্রেট HDR অবশ্যই পেয়ে যাচ্ছেন। রিয়ারে ভিডিও রেকর্ডিং আপ টু সাপোর্টেড 1030 fps, 720 30 fps এবং 480 30 fps এবং 8 MP AI সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার ফটোগ্রাফি ফাংশনের মধ্যে আপনি টাইম স্ল্যাপ, HDR, ভিডিও রেকর্ডিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, যা কিনা 1080 30 fps এবং 720 30 fps এবং যেহেতু কুইক চার্জ 80 ব্যবহার করা হয়ে যায়, কিনা মাচ বেটার এবং খুব প্রিমিয়াম 18 ওয়াটের চার্জার আপনি অবশ্যই এই স্মার্টফোনটির সাথে আপনি বাই করে নেবেন অবশ্যই। এবং গাইস, এই স্মার্টফোনটিতে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে, যা কিনা Realme C35 এর সাথে সেম প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা কিনা ইউনিক T612 প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা কিনা Octa-core প্রসেসর, যার প্রাইমারি ক্লক স্পিড 1.82 GHz, যা কিনা মাচ বেটার অবশ্যই আপনি, যা কিনা 12 nm
ন্যানোমিটার বেস এআই পাওয়ারফুল প্রসেসর, যার জিপিইউ ARM এর মালি G57। অবশ্যই Asphalt 90 এর মতন গেম আপনি খুব বেটার কোয়ালিটিতে আপনি এই স্মার্টফোনটিতে অবশ্যই রান করতে পারবেন। যেখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিতে আপনি এই স্মার্টফোনটিতে Asphalt 90 এর মতন গেমটি রান করতে পারেন। যেহেতু সব মোবাইলে আমি এই গেমটি খেলে থাকি এবং আপনাকে দেখিয়ে দেওয়া থাকে, কিন্তু কম লেভেলের যেসব ফোনগুলি থাকে তার ভেতরে এই গেমটি কিন্তু ভালোভাবে রান করে না। তো অবশ্যই সেই ফোনটিতে আমরা এর টেস্টিং করি না। এবং দেখতে পাচ্ছেন ল্যাগনেস অবশ্যই পারফরমেন্স পেয়ে যাবেন, কিন্তু একটু হলো মাঝে মাঝে ল্যাগ হতে পারে, যেহেতু প্রসেসরটি কোয়ালিটি আপনি অত হাই লেভেলে পেয়ে যাবেন না, যেহেতু কম প্রাইসের মধ্যে আপনাকে এইটুকুই প্রোভাইড করে থাকবে। রিয়েলমি যে কোনো কোয়ালিটির মধ্যে আপনি এই স্মার্টফোনটিতে বেটার গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এবং রিয়েলমি C35 একই এক্সপিরিয়েন্স অবশ্যই পেয়ে যাবে। যেহেতু LPDDR4 4X RAM ব্যবহার করা হয়েছে এবং ROM ব্যবহার করা হয়েছে 64GB, যা কিনা UFS 2.2 স্টোরেজ এবং 128GB ভেরিয়েন্টও আপনি অবশ্যই এই স্মার্টফোনটিতে পেয়ে যাবেন, যা কিনা মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই স্মার্টফোনটিতে। এবং আপনি এই স্মার্টফোনটিতে ট্রিপল কার্ড স্লট পেয়ে যাচ্ছেন, যা কিনা 2টি ন্যানো স্লট এবং একটি মাইক্রো SD কার্ড অবশ্যই এই স্মার্টফোনটিতে অ্যাটাচ করতে পারবেন। যেহেতু এই স্মার্টফোনটিতে ডুয়েল ব্যান্ড 4G অবশ্যই পেয়ে যাবে এবং ওয়্যারলেসের মধ্যে 2.4 GHz বাই 5 GHz, যা কিনা মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই স্মার্টফোনটি ডিজাইনের সাথে বেটার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং সেন্সরের মধ্যে আপনি লাইট সেন্সর, প্রক্সিমিটি সেন্সর, ম্যাগনেটিক ইন্ডাকশন সেন্সর, অ্যাক্সেলোমিটার সেন্সর, জাইরোমিটার সেন্সর অবশ্যই পেয়ে যাচ্ছেন। এবং ন্যাভিগেশনের মধ্যে আপনি GPS অবশ্যই বেটার কোয়ালিটিতে পেয়ে যাবেন। এবং পোর্টসের ব্যাপারে তো আমি আগে আপনাকে ভালো করে বলে দিয়েছি। অপারেটিং সিস্টেম আপনি অবশ্যই Realme R এডিশন বেসড Android 11 পেয়ে যাচ্ছেন, যা কিনা মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম এই স্মার্টফোনটি, যা কিনা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং গাইস এই স্মার্টফোনটি যা কিনা বেটার কোয়ালিটিতে আপনি খুব বেটার কোয়ালিটি গেমিং এর সাথে আপনি বেটার কোয়ালিটির ক্যামেরা এবং ডিসপ্লে অবশ্যই পেয়ে যাচ্ছে। তো অবশ্যই বারবার বলে দিচ্ছি এই স্মার্টফোনটি এবং Realme C35 একই সেম, যেহেতু Narzo বলে Realme চালিয়ে দিচ্ছে, তো আপনাকে অবশ্যই এই স্মার্টফোনটিও বাই করতে পারেন এবং Realme C35ও বাই করতে পারেন, যেহেতু এই স্মার্টফোন দুটি একই, যা কিনা মাচ বেটার এবং খুবই প্রিমিয়াম। তো অবশ্যই গাইস আজকে এই স্মার্টফোনটির যে প্রাইসটি আছে, যা কিনা ভালো করে শুনে নেবেন, আমি আপনাকে ভালো করে বলে দিচ্ছি। তো অবশ্যই যে প্রাইসটি আছে, যা কিনা ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রাইসটি আপনাকে ভালো করে বলে দিচ্ছি, তা অবশ্যই মন দিয়ে দেখে নেবেন। তো গাইস এই স্মার্টফোনটির যে ইন্ডিয়ান প্রাইসটি আছে তা হচ্ছে 11,999 টাকা, যা কিনা ইন্ডিয়ান প্রাইস মানি, যেখানে দেখতেই পাচ্ছেন Realme C30 সেম কালার এবং সেম ডিজাইন পয়েন্ট এই স্মার্টফোনটির ভেরিয়েন্ট। তো এই স্মার্টফোনটির কোয়ালিটির পারফরমেন্স যা কিনা খুবই হাই এবং খুবই প্রিমিয়াম। তো অবশ্যই এই স্মার্টফোনটির কোয়ালিটি এবং পারফরমেন্স আপনারা আগে দেখেই নিয়েছে ভিডিওতে। তো এই স্মার্টফোনটির যে ডেমোটি সেটা আমার কাছে নেই, কিন্তু কাস্টমারকে মোবাইলটা আমি প্রোভাইড করে দেওয়ার ফলে এই ভিডিওটিতে আমি সেই ফোনটিকে দেখাতে পাচ্ছি না। তা অবশ্যই আপনি এই স্মার্টফোনটির ভিডিওটি দেখে কেমন হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো টাটা, গুড বাই, সি ইউ অ্যান্ড টেক কেয়ার।